আসসালামু আলাইকুম, সাকিলাস লাইফস্টাইল চ্যানেলে আপনাকে স্বাগতম। কিভাবে আপনার ছোট্ট শিশুর ঘরে বসেই ঠান্ডা চিকিৎসা করবেন সে বিষয় নিয়েই আজকের ভিডিও। ঠান্ডা চিকিৎসায় জোয়ান এবং রসুন খুব উপকারী। জোয়ান এবং রসুন সামান্য ভেজে পুটলি করে ব্যবহার করবেন। বাচ্চা ঘুমিয়ে গেলে বালিশের পাশে রাখুন। জোয়ানের গন্ধ বন্ধ না খুলতে সাহায্য করে, ঠান্ডা উপশম করে। রসুন সর্দি কাশির মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। ঠান্ডা লাগলে 4-5 কোয়া রসুন ঘিয়ে নেড়ে নিয়ে দৈনিক খাবেন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলেও আরাম পাবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে 2 কোয়া রসুন ভেজে গলিয়ে খাবারের সঙ্গে দিতে পারেন। ঠান্ডায় তুলসী পাতা বেশ উপকারী। 1 কাপ পানিতে কয়েকটা তুলসী পাতা ও আদা কুচি ফেলে ফুটাবেন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে দিনে 2 বেলা খাওয়ালে সর্দি কাশি কমবে। আদা, মধু, রসুন, দারচিনির মশলা চা ঠান্ডায় বিশেষ উপকারী। ছোট বাচ্চারা খেতে না পারলেও বড় বাচ্চা এবং অ্যাডাল্টদের জন্য এটা খুবই উপকারী। এটি ব্রঙ্কাইটিসের চিকিৎসায় ব্যবহার করা হয়। সর্দি কাশির সমস্যা হলে প্রচুর পানি খেতে হবে। প্রচুর পরিমাণে পানি খেলে শ্লেষ্মা পাতলা হয়ে আসে, তবে অবশ্যই কুসুম গরম পানি খাওয়াবেন। 1 বছরের বড় বাচ্চাকে 1 চামচ করে মধু খাওয়াবেন। মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকাতে সাহায্য করে। সর্দি কাশির সমস্যা সমাধানেও এটা বেশ উপকারী। বাচ্চার নতুন করে ঠান্ডা লাগা এবং ঘুমের মাঝে ঘেমে যাওয়া পরিহার করতে হবে। ঠান্ডা কোনো খাবার বাচ্চাকে দেওয়া যাবে না। খালি পায়ে ফ্লোরে খেলতে দেওয়া যাবে না। শীতে 1 দিন পর পর গোসল করাবেন বাচ্চাকে। বাচ্চা যদি ঠান্ডায় আক্রান্ত হয় তবে বাচ্চাকে 2 দিন পর পর গোসল করাবেন। বাচ্চার চুল খুব ভালোভাবে শুকাতে হবে। বাচ্চার অ্যালার্জি থাকলে সেসব খাবার পরিহার করতে হবে। বাচ্চার ঠান্ডা কাশি যদি বেশি থাকে এবং জ্বর থাকে তবে শুধু ঘরোয়া উপায় অবলম্বন করে বাচ্চাকে ঝুঁকির মধ্যে ফেলে দিবেন না। অবশ্যই একজন ভালো শিশু ডাক্তারের সাথে পরামর্শ করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।